हेलो व्यूअर्स, वेलकम टू माय यूट्यूब चैनल क्विक इंग्लिश इन बेंगली। तो आज के ये वीडियोते हम तुम्हारे साथ शेयर करब फ्यूचर परफेक्ट टेंस की कीभावे काज करे, कोथाय व्यवहार है और एर सेंटेंसर गठन की, कोनो एकटा सेंटेंस देखे कीभावे बुझबे बा कोनो एकटा शून्य स्थान देखे तुम्हारा कीभावे बुझबे जेखाने फ्यूचर परफेक्ट टेंस ही होबे। और फ्यूचर परफेक्ट टेंसर एप्लीकेशन केन एत कम सेटाओ आज के ये वीडियोते आमी बोलबो। ताई जारा ए वीडियो ते क्लिक करे चो एवं फ्यूचर परफेक्ट टेंस शिखते चाहे चो तारा किन्तु अवश्य करे वीडियो टा पुरोटा देखो। प्रथमे बोली प्रेजेंट परफेक्ट टेंस आमरा कि शिखेछिलाम। प्रेजेंट परफेक्ट टेंस होलो शेई टेंस जेखाने कोनो एकटा काज सबे मात्र शेष होयेछे किन्तु तार फलटा एखोनो बर्तमान। जेमन आमी भात खेयेछि, आई हैव ईटन राइस। और पास्ट परफेक्ट टेंसे कि देखेछिलाम, पास्ट परफेक्ट टेंसे देखेछिलाम जे अतीतकाले दुटो घटना घटेछे, तार मध्य जेटा आगे होयेछे सेटार पास्ट परफेक्ट टेंस एवं जेटा परे होयेछे तार हबे सिम्पल पास्ट टेंस। एटा तो आमरा देखेछिलाम, जेमन डाक्तार आसार आगे रोगीटी मारा गियेछिलो, ताहले दा पेशेंट हैड डाइड बिफोर दा डॉक्टर केम, ताहले एटा होयेछे पास्ट परफेक्ट टेंस। एबार फ्यूचर परफेक्ट टेंस कोथाय व्यवहार हबे? फ्यूचर परफेक्ट टेंस सेखाने व्यवहार हबे जेखाने बोझाबे जे भविष्यकाले कोनो एकटा काज निर्दिष्ट समयेर मध्ये शेष हबे। मैंने भविष्यकाले कोनो एकटा काज निर्दिष्ट समय मध्य शेष हबे। जेमन धरो बोलछि जे आगामीकाल एई समयेर मध्ये आमरा दिल्ली पौंछे जाबो, ताहले भविष्यकाले बोझाच्छे जे एई समयेर मध्ये आगामीकाल आमरा दिल्ली पौंछे जाबो, ताहले सेई क्षेत्रे आमरा फ्यूचार परफेक्ट टेंस व्यवहार करब। बा से दुपुरेर मध्ये बाड़ीर काज शेष करबे, बा धरो एरकम बोललाम जे से सकाल 11টার মধ্যে তার লেখাগুলো শেষ করবে। তাহলে একটা নির্দিষ্ট সময় বলে দিচ্ছি, সেখানে আমি বলে দিচ্ছি যে এই সময়ের মধ্যে সে কাজটা শেষ করবে। তাহলে ভবিষ্যৎকালে কেউ কোনো একটা কাজ শেষ করবে এবং কতটা সময়ের মধ্যে শেষ করবে সেটা যদি বলে দেয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করব। ফিউচার পারফেক্ট টেন্সের সেন্টেন্সের গঠন কি? প্রথমে বসবে সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল প্লাস হ্যাভ প্লাস মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল प्लस ऑब्जेक्ट। वर्बेर पास फॉर्म वर्बेर पास पार्टिसिपल जदि तुम्हारा शिखते चाओ, अलरेडी दुटो वीडियो आमी दिए दिए वर्बगुलो पढ़ते हबे, तार पास फॉर्म पास पार्टिसिपल फॉर्म किन्तु आमी अलरेडी आपलोड कर दिए, सेगुलो अवश्य कर देखे नियो, ताहले तुम्हारे सुविधा हबे। कोनो वर्बेर पास फॉर्म पास पार्टिसिपल फॉर्म तुम्हारा जदि जानते चाओ वीडियो दुटो देखे नियो। और एर आगेओ किन्तु टेंसेर वीडियो दिए सेगुलो किन्तु फलो करो, ताहले तुम्हारे फ्यूचर परफेक्ट टेंस बुझते असुविधा हबे ना। তাহলে ফিউচার পারফেক্ট টেন্সের সেন্টেন্সের গঠন কি? সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল। এবার শ্যাল কোথায় বসে? আই আর উই এর সাথে শ্যাল বসে, বাকি সব ক্ষেত্রে উইল বসে। আর তারপরে কি বসবে? হ্যাভ বসবে, একটা হ্যাভ বসে যাবে, হ্যাজ কিন্তু এখানে আসবে না। আর মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, অর্থাৎ ডু ডিড ডান এখানে বসবে, কারণ পারফেক্ট টেন্স। আর একটা কি বসবে? লাস্টে অবজেক্ট বা বলতে পারো যে সেন্টেন্সের যে বাকি অংশ পড়ে আছে সেগুলো বসে যাবে। যেমন এখানে প্রথমে একটা এক্সাম্পল নিয়েছি, দেখো সে বিকালের মধ্যে কাজটা শেষ করে থাকবে। তাহলে এখানে সে বিকালের মধ্যে আমি এখানে বলে দিচ্ছি যে সে বিকালের মধ্যে কাজটা শেষ করে থাকবে। তাহলে এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সে, তাহলে এখানে লিখবো হি, লিখলাম। তাহলে এখানে বলছি যে সাবজেক্টের পর কি বসবে? উইল বসবে সেন্টেন্সের গঠন অনুযায়ী, তাহলে উইল বসে গেল। তারপরে কি বসবে? হ্যাভ বসে যাবে, উইল হ্যাভ। এবার কাজ শেষ করে থাকবে, শেষ করে ইংরেজি কি? ফিনিশড, তাহলে উইল হ্যাভ ফিনিশড কাজটা বলেছি, তাহলে দ্য ওয়ার্ক বাই আফটারনুন। এবার বিকালের মধ্যে যখন বলছি তাহলে বাই আফটারনুন ফুল স্টপ। তাহলে এখানে হি উইল হ্যাভ ফিনিশড দ্য ওয়ার্ক বাই আফটারনুন, মানে সে বিকালের মধ্যে কাজটা শেষ করে থাকবে, তাহলে বাই আফটারনুন এখানে ব্যবহার হবে। তারপর দেখো পরেরটা রয়েছে অনিমা আগামী সপ্তাহের মধ্যে এটা শেষ করে থাকবে। তাহলে যদি বলি যে অনিমা আগামী সপ্তাহের মধ্যে এটা শেষ করে থাকবে, তাহলে অনিমা হলে কি হবে? তাহলে অনিমা আগামী সপ্তাহের মধ্যে এটা শেষ করে থাকবে, তাহলে অনিমা উইল, এখানে উইল বসবে, তাহলে অনিমা উইল হ্যাভ ফিনিশড ইট, এটা বলেছি, তাহলে ইট বাই নেক্সট উইক, আগামী সপ্তাহ মানে কি? নেক্সট উইক ফুল স্টপ। তারপরটা সে 2023 সালের মধ্যে বাড়িটা নির্মাণ করবে, এখানে কি বলে দিচ্ছি যে সে 2023 সালের মধ্যে বাড়িটা নির্মাণ করবে। এখানেও একটা সাল উল্লেখ করে দিচ্ছে, একটা সময় উল্লেখ করে দিচ্ছে যে এই সময়ের মধ্যে সে
বাড়িটা নির্মাণ করে ফেলবে। তাহলে এখানে সে যদি হয় এখানে সাবজেক্ট এসে, তাহলে হি উইল হ্যাভ বিল্ট, বিল্ডের পাস্ট পার্টিসিপল কি হয়, বিল্ট হয়, তাহলে বিল্ট দ্য হাউস, বাড়িটা বলেছি, তাহলে দ্য হাউস বাই 2023, হলো তাহলে 2023-এর মধ্যে সে কমপ্লিট করে ফেলবে। এরপর এই সেন্টেন্সটাকে যদি আমি প্রশ্নবোধক পরিণত করি তাহলে কি হবে, প্রশ্নবোধক হতে গেলে উইলটা আগে চলে যাবে, তাহলে কি হয়ে যাবে, উইল হি হ্যাভ বিল্ড দ্য হাউস বাই 2023, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তারপর এবার যদি এটাকে আমি প্রশ্নবোধক থেকে যদি এবার না বাচক করতে চাই, তাহলে হি উইল হ্যাভ, হি উইল নট, এবার যদি না বোধক করি উইলের পরে কিন্তু নটটা বসবে, হি উইল নট হ্যাভ বিল্ড দ্য হাউস বাই 2023, মানে 2023-এর মধ্যে সে বাড়িটা তৈরি করতে পারবে না। তাহলে এখানে আমি বলে দিচ্ছি যে 2023-এর মধ্যে সে বাড়িটা তৈরি করতে পারবে না। তাহলে এখানে আমি ফিউচার পারফেক্ট টেন্সে কিন্তু ব্যবহার হচ্ছে, কিন্তু আমি এখানে বলছি যে ভবিষ্যতের কালের মধ্যে সেই এতটা সময়ের মধ্যে সে করতে পারবে না, তাহলে এখানেও কিন্তু ফিউচার পারফেক্ট টেন্সই কিন্তু ব্যবহার হবে। তাহলে প্রশ্নবোধক সাথে না বাচক কীভাবে করবে আশা করি তোমরা বুঝতে পারলে। এর আগেও আমি টেন্সের যে সমস্ত ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেই ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এই টেন্সের ভিডিও শুধুমাত্র ক্লাস 5 বা 6-এর জন্য নয়, যারা ক্লাস 5 থেকে 12 অবধি পড়ছো প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওগুলো সম পরিমাণে জরুরি। আর যদি তোমরা এরপর প্রপার ফর্মস অফ ভার্বস দিয়ে শূন্যস্থান পূরণের ভিডিও দেখতে চাও অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর এই যে টেন্সটা বললাম তোমাদের, তাহলে কী শেখালাম আজকে এই ভিডিওতে, ফিউচার পারফেক্ট টেন্স আমরা শিখলাম। ফিউচার পারফেক্ট টেন্স তাহলে কী একটু সামারি করে জানা যাক। তাহলে ফিউচার পারফেক্ট টেন্সটা কী, ফিউচার পারফেক্ট টেন্স হলো সেই টেন্স যেখানে বলা হয় যে অতি ভবিষ্যৎকালে কোনো একটা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে। যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কোনো একটা কাজ সবে মাত্র শেষ হয়েছে, আর পাস্ট পারফেক্টে কী হয়েছিল, অতীতকালে দুটো ঘটনা ঘটেছিল তার মধ্যে যেটা আগে হয়েছে সেটার পাস্ট পারফেক্ট টেন্স, যেটা পরে হয়েছে সেটা সিম্পল পাস্ট টেন্স। সেরকমই এখানেও ফিউচার পারফেক্ট টেন্সে কী হবে, ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ভবিষ্যৎকালে কোনো একটা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে গেলে সেটার ক্ষেত্রে আমরা ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করি। যেমন ধরো আমি বলছি যদি যে আমি আগামীকাল এই সময়ের মধ্যে দিল্লি পৌঁছে যাব, তাহলে আমি আগামীকাল এই সময়ের মধ্যে দিল্লি পৌঁছে যাব, তাহলে আমি এখানে বলছি যে এই সময়ের মধ্যে আমার কাজটা শেষ হয়ে যাবে, তাই তো? তাহলে এখানে ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই করে ভিডিও বন্ধুর সাথে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল দেন বাই।